তারিখ 6 ফেব্রুয়ারি, সময় ভোর 4:15। তখন টার্কি ও সিরিয়ার অধিকাংশ মানুষ ঘুমন্ত। ঠিক তখনই এমন কিছু ঘটল যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। Powerful earthquake striking Turkey near the border with Syria. The worst to strike there in a century, the 7.8 quake, followed by multiple aftershocks now. पिछले 40 घंटों में मिडिल ईस्ट के इन देशों में करीब 250 झटके महसूस किए गए हैं। ছবিতে খুব স্পষ্টভাবে ফুটে উঠেছে পূর্ব আনাতোলিয়ান ফল্ট লাইন বরাবর তুরস্কের ভূপৃষ্ঠ কিভাবে পাল্টে গেছে। Apart from tons of relief material, New Delhi also sent rescue teams. Please, back. Breathtaking moment when a life emerges from the ruins, from the darkness, and from the hopelessness. টার্কি নিজের ভূমিকম্পের সিচুয়েশন নিয়ে জানতো। তাই 1919 সালের ভূমিকম্পের পর আর্থকুইক সলিডারিটি বিল নিয়ে এসেছিল তখনকার টার্কি গভর্নমেন্ট। সিএইচপি পার্টি লিডার কামাল কিলিদ্দারোগলু এরদোগান গভর্নমেন্টকে ঠিক এই কোশ্চেনটাই করেছেন, আর্থকুইক সলিডারিটি ফান্ড ট্যাক্সের টাকার ব্যবহার ঠিক কোথায় হলো। দ্য টার্কিশ রেড ক্রিসেন্ট সোসাইটির এই চারটা একবার দেখো। এখানে তুমি বিভিন্ন আর্থকুইক জোন এবং টার্কির মেজর ভূমিকম্পগুলির তালিকা খুঁজে পাবে। টার্কির এই ম্যাপটাই রেড লাইনটা মেজর ভূমিকম্পের জায়গাগুলিকে দেখাচ্ছে। আমরা ছোটতে স্কুলের ভূগোল বইয়ে পড়েছি যে আমাদের পৃথিবী বিভিন্ন টেকটনিক বা ভূতাত্ত্বিক প্লেটের দ্বারা বিভক্ত। যখন এই প্লেটগুলি একে অপরের সঙ্গে সংঘর্ষ হয় বা একে অপর থেকে সরে যায়, তখন ভূমিকম্পের সৃষ্টি হয়। এইটি হচ্ছে অ্যারোবিয়ান প্লেট। অ্যারোবিয়ান প্লেটটি ধীরে ধীরে ইউরেশিয়ান প্লেটের দিকে এগিয়ে যাচ্ছে, যার জন্য টার্কিকে আরও ওয়েস্টের দিকে ঠেলে দিচ্ছে এই প্লেট। 6 ফেব্রুয়ারিতে পরপর দুটি ভূমিকম্প দেখা যায়, যথা 7.8 এবং 7.5 ম্যাগনিটিউড এর। এই ছবিটা independent.co.uk ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। আর এখানে এই ইয়েলো লাইনটা ফল্ট লাইনকে নির্দেশ করছে। ফল্ট লাইন হচ্ছে ভূমিকম্পের ফলে তৈরি হওয়া ফাটল। এটি সাধারণত 3 রকমের হয়। রিভার্স ফল্ট, যার ফলে পর্বতের সৃষ্টি হয়। নর্মাল ফল্ট, যেখানে ভূমির একটি অংশ অপর একটি অংশ থেকে নিচে বসে যায় এবং খাতের সৃষ্টি হয়। স্ট্রাইক স্লিপ ফল্ট, যেখানে দুটি ভূমির অংশ একে অপরের পাশাপাশি বিপরীত দিকে সরে আসে। জাপান যেহেতু একটি ভূমিকম্প প্রবণ দেশ, তাই এরা এমন অনেক টেকনোলজিতে ইনভেস্টমেন্ট করেন যেগুলো ভূমিকম্পের হাত থেকে অনেকখানি রক্ষা করে। সাল 2018-তে টার্কি গভর্নমেন্ট স্ট্রং কনস্ট্রাকশন কোড নিয়ে আসে, যেখানে এই উন্নত কনস্ট্রাকশন টেকনোলজি ব্যবহার করে ভূমিকম্পের ক্ষয়ক্ষতিকে কম করার কথা বলা হয়। কিন্তু তারই সঙ্গে সেই বছরেই গভর্নমেন্ট একটি অ্যামনেস্টি বা জরিমানা অ্যামাউন্ট জারি করে তাদের জন্য যারা এর আগের বছর পর্যন্ত কনস্ট্রাকশন রুলস ফলো করেনি। প্রায় 1 কোটিরও বেশি মানুষ এই জরিমানার অ্যামাউন্ট পে করার জন্য অ্যাপ্লাই করে এবং প্রথম পর্বে টার্কি $3 বিলিয়ন জরিমানা অ্যামাউন্ট সংগ্রহ করে। বর্তমানে টার্কি বিভিন্ন কনস্ট্রাক্টরদের অ্যাগেনস্টে ইনভেস্টিগেশন জারি করেছে। কিন্তু মজার বিষয় হলো, বিভিন্ন টার্কিশ কনস্ট্রাকশন কোম্পানি ভারত ও পৃথিবীর অন্যান্য দেশে টপ ক্লাস কনস্ট্রাকশন কাজের জন্য বিখ্যাত, যার একটি এক্সাম্পল হচ্ছে ভারতের অটল টানেল। তাই অবশেষে যে প্রশ্নটা মাথায় আসে, যার জন্যে টার্কিতে এখনো পর্যন্ত 42,000-এরও বেশি মানুষ মারা গিয়েছে, সেটা হচ্ছে, ভুলটা কি শুধু কনস্ট্রাক্টরসদের, নাকি এর মধ্যে লুকিয়ে আছে টার্কিশ গভর্নমেন্টের ডিপ রুটেড করাপশন?